हे गाइस, दिस इज कृष्ण सोनजाना एंड यू आर वाचिंग द लर्नर ओडिशा यूट्यूब चैनल। आज आज डिस्कस करिबा हम सोशियोलॉजिकल फाउंडेशन ऑफ एजुकेशन द यूनिट 3 जाके सोशल चेंज एंड एजुकेशन ऑफ सी तार गोटी टॉपिक इंपोर्टेंट टॉपिक कोई करिबा 500 मार्क पक्का आसे एनी के क्वेश्चन आसी थाए। ओके, इंपोर्टेंट क्वेश्चन गुडा को मैं डिस्कस करू छी आ चेष्टा करबी यू कंप्लीट यूनिट 2 को पढ़े देबा पे खूब शीघ्र। ओके, एग्जाम हबो हबनी से द्वंदरे रो नै कारण स्टिल नो 100% कंफर्मेशन किछि भी नै जे एक्चुअली एग्जामिनेशन होउछि ना एग्जामिनेशन होबो माने कन्फर्मेशन आसला पर्यंत हमको वेट करबाक पड़िबो। वेट करबा ता पूर्वरु किछि किछि मात्रा रे पढ़ि देबा पय चेष्टा करबा, अदरवाइज सेते बेले को हुए तो हमको असुविधा होइ पारे। तो फैक्टर्स आजिरो टॉपिक होछि कोन फैक्टर्स रेस्पोंसिबल फॉर सोशल चेंज। सोशल चेंज पय केउ केउ फैक्टर हमर रेस्पोंसिबल आउछन्ति बा केउ केउ फैक्टर जोगुरु हमर सोशल चेंज होइथाय बा सोशल चेंज रे केउ केउ फैक्टर माने बा नियामक माने सहाय्य करिथाय। आई होप हेडिंग रे बुझी पार्थिबो आमे आज कोन डिस्कस करबा। ओके, तो मुख्यतः जदि फैक्टर कथा कहबा हम पाखरे चारटी फैक्टर अछि। चारटी फैक्टर जे कि हमर सोशल चेंज को इफेक्ट पकै थांती बा सोशल चेंज रो रेस्पोंसिबल नै थांती। तो कोन कोन प्रथम फैक्टर आसिला तुम्हारा फिजिकल फैक्टर, द्वितीयटी आसिला हमर कोन बायोलॉजिकल फैक्टर, तृतीयटी आसिला हमर कोन टेक्नोलॉजिकल फैक्टर एवं चतुर्थटी आसिला हमर कल्चरल फैक्टर। ओके, तो सोशल चेंज रो फैक्टर्स कथा जदि हम कहबा पीबीटीसी पी रे फिजिकल कल्चर, बी रे बायोलॉजिकल कल्चर सॉरी बायोलॉजिकल फैक्टर, टी रे टेक्नोलॉजिकल फैक्टर एवं सी रे कल्चरल फैक्टर। ये चारोटी फैक्टर एमती कोडिंग सिस्टम रे मन रखा चेष्टा कर कहीं एमती मन रखा द्वारा कौन हम सिंपली आम नॉर्मली चारोटी वर्ड रे चारोटी सेंटेंस को आम मन रखिपर चारोटी लेटर। ओके, गोटी गोटी कर डिस्कस कर फर्स्ट ऑफ ऑल देखा फिजिकल फैक्टर्स कौन भौतिक नियामक कौन कही था भौतिक नियामक किए प्रथम जाए से देख भौतिक नियामक कहे जहाँ भी आम भौतिक फिजिकाली जहाँ भी आम होता है जमीक जी आम कहीपर फ्लोट कथ है जमी आम कहीपर ड्रग कथ है कि आम सुनामी कथ कैरियस टाइप अफ लैंड कथ टाइप अफ लैंड जमीर भूमि रूप सुनामी हो मरुड़ी हो कि बनिया बात्या इत्यादि जहाँ भी आम फिजिकल फैक्टर जहाँ कि आम भौतिक जिनिष गुड़क अच्छे जी कि आम सोशल चेंज को इनफ्लुएंस कराई थाए कि तो देखो कौन कौन जनरली द चेंजेस इन एनवायरनमेंट जनरली चेंज द चेंजेस इन एनवायरनमेंट एंड इन नेचर इज एस कंटिन्यूस प्रोसेस। हाँ, नेचर और एनवायरनमेंट रो परिवर्तन गुटी कंटिन्यूस प्रोसेस के भी मध्य रही कि रोज नुह एनवायरनमेंट सब सर्वदा परिवर्तन होता परिवर्तनशील एवं यह गोटे गतिशील गतिशील माने घुंचे नहीं परिवर्तन होता है। दैट चेंजेस इन नेचर ब्रिंग्स अबाउट ए लॉट ऑफ चेंज इन सोसाइटी से नेचर रे परिवर्तन कौन कर सोसाइटी रे बहुत बड़ परिवर्तन आनी थाए। सपोज धरी नियो गोटे कौन होता गोटे बड़ फैमिली गोटे रोते गोटे फैमिली संप्रांत घर फैमिली सपोज रोते हालां कि हटात कौन है सुनामी चली आसा सुनामी आसिल कौन है के जमी हूँ कि व्यवसाय कौन है ठप होगा तो से संभ्रांत रू कौन हे निश्चय भाव में तौक चली आसबे निम्नमुख पलि आसबे ये कौन है सोशियाल चेंज है गोटे सोसाइटर आउ गोटे सोसाइट को आसे यूर कह कौन सोशियाल चेंज है जमीक बर्तमान पैंडेमिक चली करोना कौन कला आम गुड़ाए लोकों ये कौन है गोटे सोशियाल चेंज गोटे विराटकाय सोशियाल चेंज आम बर्तमान है जोटि कि कौन है बहुत संख्यक लोक निजर चाकरी हर से सोशियाल चेंज है बुझिपालना से आम गोटे कहीपर कौन फिजिकल फैक्टर कितु जदि ये लैबोरेटरी याटा को आम कह बायोलॉजिकल फैक्टर ठीक अच्छे आम कौन कहीपर टेक्नोलॉजिकल फैक्टर कारण टेक्नोलॉजी सहारे आम कौन कल आम डेवलप करें है ना। तो बुझिपाल फिजिकल फैक्टर केमी इंपैक्ट पकाई थाए ता सहित कौन हो देख फिजिकल फैक्टर किए किए प्रथम किए किए मन रखीद केमी कै अटोमेटिकली ज्ञान सरफेस ऑफ अर्थ पृथ्वीर पृष्ठ हालांकि क्लाइमेट रेनफॉल ड्रॉट फ्लोड्स रिवर माउंटेन्स फॉरेस्ट मिनरल्स नेचुरल वेजिटेशन एटसेट्रा ये समस्ते कौन करती आम
ফিজিক্যাল ফিজিক্যালি সোশিয়াল চেঞ্জকে ইনফ্লুয়েন্স করাইথান্তি। ঠিক আছে, নেক্সট আসিলা আর দিজ ফ্যাক্টর্স হ্যাভ এ প্রোফাউন্ড ইনফ্লুয়েন্স অপন দি হ্যুম্যান সোসাইটি। হ্যুম্যান সোসাইটি উপরে গোটে প্রোফাউন্ড মানে প্রবল বা দীর্ঘ বা গোটে বড় বুঝলি বহুত বড় বা বহুত বহুত বড় ইনফ্লুয়েন্স রয়েছে। রেট এন্ড ডিরেকশন অফ সোশিয়াল চেঞ্জ আর গভর্ন বাই দি ফিজিক্যাল এনভায়রনমেন্ট। কেতিকি পরিমাণে সোশিয়াল চেঞ্জ হব আর কোপ দিগরে হব মানে সোশিয়াল চেঞ্জ ভাল আড়ু হব না নেগেটিভ আড়ু হব বা লস হব না লাভ হব সেটা ডিপেন্ড করছি কাহা দ্বারা বা কাহা উপরে কেমিতি তাকে আমি গভর্ন করে পারিবা ফিজিক্যাল এনভায়রনমেন্ট উপরে সেই পরিবেশ উপরে ডিপেন্ড করছি সেটা কেমিতি হ্যান্ডেল করিব। ঠিক আছে, তো সোশিয়াল ফিজিক্যাল সোশিয়াল চেঞ্জ কোন বুঝি পারলো। নেক্সট দেখিবা বায়োলজিক্যাল ফ্যাক্টরস। বায়োলজিক্যাল ফ্যাক্টরস কোন দেখো নর্মালি যাহা বি বায়োলজিক্যালি আমার জিনিস বায়োলজিক্যাল অবজেক্ট কথা যদি আমি কইবা বা বায়োলজিক্যাল জিনিস কথা যদি আমি কইবা নর্মালি আমি কোন কই পারিবা হরমোন কথা কোয়া যাও হেলা কিংবা আমি কই পারিবা কার এনজাইম কথা যাহা যে আমরা বায়োলজিক্যালি আমি ইউজ করি তাও মানে যদি বায়োলজিক্যাল কথা কইবা বায়োলজিক্যাল ফ্যাক্টরস লাইক এজ সেক্স ম্যারিটাল স্ট্যাটাস এটসেট্রা আর অলসো ইনফ্লুয়েন্সিং দি সোশিয়াল চেঞ্জ মানে মধ্যে সোশিয়াল চেঞ্জ কো ইনফ্লুয়েন্স করাই থাকে। একদম দেখো বায়োলজিক্যাল নর্মালি গুটি দেখো বায়োলজিক্যাল ফ্যাক্টর এক্সাম্পল দেখি দিও নর্মালি যদি বায়োলজিক্যাল ফ্যাক্টর কো ইউজ করি কি আমি কোন করি পাইবা রিপ্রোডাকশন রেট বড়িলা আমার মানে রিপ্রোডাকশন রেট আমার কোন বড়িলা আমার পপুলেশন পপুলেশন বড়িলে কোন হব পপুলেশন বড়িলে অটোমেটিক্যালি কোন হব আমার যে অনএমপ্লয়মেন্ট ক্রিয়েট হব না না কারণ লোক সংখ্যা অধিক হলে কিন্তু আমার কার্য সেটি কি কাজ অনএমপ্লয়মেন্ট ক্রিয়েট হব তা সহ কোন হব আমার দারিদ্রতা দেখা দেব না না তারপরে যেতে কি পপুলেশন সপোজ ধরি নিও গোটিয়ে ফ্যামিলি দুই চারি জন থিলে গোটিয়ে ফ্যামিলি চারি জন কোন করতে চলতে আউ সপোজ মাসক 40,000 সেমানকৰ দৰমা হয় টোটাল হেলা কি সেই চারি জন কোন হলে ধীরে ধীরে সেমানকৰ কোন হব যেতে বেলে ফ্যামিলি গ্রোথ বড় হৈ গলা সপোজ এটা কোন হৈ গলা 9 জন হৈ গলে তো সেই 40,000 আগে সপোজ তাঁকৰ ইনকাম হৈছি কিবা আউ 10,000 বি মিছু 50,000 বি হৈছি সেমানে কোন হব এইটি যে কোৱালিটিৰ কোন কৰছন্তি লাইফ স্পেন্ড কৰুতিলে এটি সেই কোৱালিটিৰ লাইফ স্পেন্ড কৰি পাৰিবে নাহি তো এটি কোন হৈ গলা নিশ্চিত ভাবে সোশ্যাল চেঞ্জ হেলা বুঝি পাল না আর এইটা কাহ উপরে ডিপেন্ড করলে যে পপুলেশন ক্রিয়েট হল পপুলেশন যোগ পপুলেশন কাহা যোগ হয়ে থাকে বায়োলজিক্যাল বায়োলজিক্যাল ফ্যাক্টর যোগ হয়ে থাকে সেই বায়োলজিক্যাল ফ্যাক্টর আমি এমনি কিছু দেখতে পাই যে বায়োলজিক্যাল ফ্যাক্টর আমার কিভাবে সোশিয়াল চেঞ্জ কু হরাই থাকে। ঠিক আছে, নোট গুড়াক টেলিগ্রাম অছি আর কমপ্লিট গোটিয়ে ইউনিট্র প্রায়তঃ গোটে অছি মানে গোটিয়ে পিডিএফ হি আমার দুই তিনটি কোশ্চিন কু রাখিছি মার্চ করিকি টেলিগ্রাম যাই সর্চ কর দ্য লার্নার্স ওড়িশা ওয়ান ওকে দ্য লার্নার বা ডেসক্রিপশন রে থিব দ্য লার্নার্স ওড়িশা ওয়ান এট দ্য রেট দ্য লার্নার্স ওড়িশা ওয়ান যদি সর্চ করিব তাহলে আমার দ্য লার্নার্স ওড়িশা আসব সেটি যাই জয়েন হয়ে যাও। নেক্সট আসিলা টেকনোলজিক্যাল ফ্যাক্টর। টেকনোলজিক্যাল ফ্যাক্টর কয়ে সেই ঠিক সেইভাবে টেকনোলজিক্যালি আমার যাহা বি সব পরিবর্তন ঘটেছে না যেমিতিকি দেখো ইনভেনশন অফ হুইল চক যেতবে উদ্ভাবন হল আমি কম করে গোটে জায়গার গোটে জায়গাকে যাইপারে পরিবহনর সুবিধা হয়েপারে ইলেকট্রোনিক বাহার কমিউনিকেশন করেপারে কম্পিউটর নেটওয়ার্ক নেটওয়ার্ক মডর্ন এজ টেকনোলোজি এইসব বিষয়ের ইমপ্লিমেন্টেসন আমার সোসাইটি উপরে তোমার ভালোভাবে জাণিছ তো এমানে কোন করতে আমার সোসাইটি কু সোশিয়াল চেঞ্জেস কু এমিতি ভাবে ইনফ্লুয়েন্স করাইথান্তি যে নর্মালি সোশিয়াল চেঞ্জেস কেতবে হুয়ে গোটিয়ে লেভেল র বা গোটিয়ে কোয়ালিটির লিভিং স্ট্যাটসটা আউ গোটে কোয়ালিটিকে পরিবর্তন করে আউ গোটে লেভেলকে পরিবর্তন করে তাকে হিসেবে আমি সোশিয়াল চেঞ্জ বলে কইতাও না তো টেকনোলজিক্যাল ফ্যাক্টর গুড়ি মধ্যে আমার সোশিয়াল চেঞ্জরে কোণ করে ভূমিকা গ্রহণ করেথান ওকে। নেক্সট আসলে কলচরাল ফ্যাক্টরস। কলচরাল ফ্যাক্টর আমি নর্মালি কইপার কলচর কোণ কলচর ইজ দ্য কলচর গোটি আমার সোসাইটির পার্ট বলে কইতাও আমি না না কলচরটা সোসাইটির গোটে পার্ট বলে কইতাও তো কলচরাল এন্ড সোশিয়াল কালচারাল অ্যান্ড সোশিয়াল সোশিয়াল লাইফস আর ইনসেপারেবল। কালচারাল লাইফ মানে সাংস্কৃতিক লাইফস অ্যান্ড সোশিয়াল লাইফস সেখানে কোণ পরস্পর ঠার অলগা করা যাইপার না
মেনি সোশিয়াল চেঞ্জেস অকর ডিউ কলচরাল চেঞ্জ যেত কলচরাল পরিবর্তন ঘটি যায় তাহলে অনেক প্রকার সোশিয়াল চেঞ্জ মধ্যে হয়ে ঠিক আছে সেইপাই কলচর মধ্যে কোণ করছি আমি সোশিয়াল চেঞ্জ ইনফ্লুয়েন্স করাই হোয়েন এভার দের আর কলচরাল চেঞ্জেস ইনভলভ ইট উইল সে দ্যাট সোশিয়াল চেঞ্জেস অলসো কম যেতবে কলচরাল চেঞ্জ ঘটিলা সোশিয়াল চেঞ্জ হব হি হব সেইপাই তো কুযাচ্ছি যে যেঠার কলচরাল চেঞ্জ দেখা গলা যেঠার কলচরাল চেঞ্জ দেখা গলা সেইটার আমার সোশিয়াল চেঞ্জ নিহতি ভাবে দেখা দেব ঠিক আছে আই হোপ বুঝি পার্থ ফ্যাক্টর্স ইনফ্লুয়েন্সিং বা ফ্যাক্টর্স রেসপন্সিবল ফর সোশিয়াল চেঞ্জেস এবং পূর্ব আপূর্ব গোটিয়ে ভিডিও অলরেডি ডিসকস করে সারছি মিনিং ডেফিনেশন অফ সোশিয়াল চেঞ্জেস এন্ড দি প্রসেস অফ সোশিয়াল চেঞ্জেস এই দেখি নিও নেক্সট ভিডিওতে ডিসকস করিবা মেইন মোস্ট ইম্পর্টেন্ট টপিক মোস্ট ইম্পর্টেন্ট লং কোশ্চেন অফ দিস ইউনিট মডার্নাইজেশন ওকে হোয়াট ইজ মডার্নাইজেশন প্রসেস অফ মডার্নাইজেশন নেক্সট ভিডিওতে পুনে দেখা হবা যদি ভিডিওটি ভালো লাগি তাহলে লাইক করতু আধিকর অধিক সেয়ার করতু যেমিকি চ্যানেলটি এটলিস্ট গ্রো করে পার ওকে ধন্যবাদ।